আসসালামু আলাইকুম। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আমি আসলে নির্দিষ্ট কোনো গ্রাম ঘুরি না। গ্রামের প্রকৃতি, বাংলাদেশের যে সৌন্দর্য, গ্রামের প্রকৃতির সৌন্দর্য এটা উপভোগ করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। নির্দিষ্টভাবে আমি কখনো বলতে পারবো না যে এটা এই গ্রাম, বা বলতে পারবো হ্যাঁ এটা বর্তমানে আপনারা যে ভিডিওটি দেখতেছেন এটা বগুড়া জেলার কাহরুল থানার মধ্যে অবস্থিত। নির্দিষ্ট গ্রাম আমি বলতে পারবো না, এই জন্য আমি দুঃখিত। যারা গ্রামের ভিডিও বা বাংলাদেশের গ্রামের প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য আমার ভিডিও। যারা নতুন দেখতেছেন তারা যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাদের আরও বেশি ভালো লাগে তারা শেয়ার করবেন, সঙ্গে একটি লাইক দেবেন। তো উপভোগ করুন আরও একটি নতুন ভিডিও। আজকে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।